এখন তিলমলে আইসক্রিম খেতে হয়। হ্যাঁ, কেউ জানে না বলো। হ্যাঁ, আমার বাবাই শুধু জানে। খাও খাও। অবিনাশ, তুমি আইসক্রিম খেতে জানো? হ্যাঁ, আইসক্রিমই খেতে পারো না। এই দেখো অবিনাশ, ও এ দেখবে না, অবিনাশ, তুমি তোকে ডাকছো। ভালো খেতে বাবা। দেখ না করছে কিরকম। আপুসি দেখো আবার না, পুষিতে দেবো না বাবা, তুমি খাবে। আপুসি না, পুষিতে দেবো না। খাচ্ছে তো নাকি? বলিতে দেবো না আপুসি না না, আমার বোন খাবে। পুষিকে একদম দেবো না, একটুও দেবো না। হ্যাঁ, চিনতেই যাচ্ছি, চিনতে। এবার আমার বলবো এখন আইসক্রিম খাচ্ছে আমার বেটা। নাকে নুকে লাগিয়ে খাচ্ছে। ইস, একটা। বাবা নাও নাও নাও। ওরে বাবা রে, ভালো খেতে আইসক্রিমটা। ম্যাঙ্গো নিয়েছি তাই জন্য আমার জন্য ম্যাঙ্গো আইসক্রিম। হ্যাঁ, আমি ওটা নিয়ে নিচ্ছি। ফটো তুলবো একসাথে, তারপরে নেবো। ফটো তুলবো একসাথে, তারপরে নেবো। আমার বোন ছাড়ে, দেখো না, আমরাও ছাড়ি। ট্যাগ করে ছাড়বো মিমিকে। হ্যাঁ, ঠিকই বাবা। এই ভিডিওটা আর আমাদের সবাই হাতে দেব। ও, তাই তো সব। হ্যাঁ, আমরা খাবো তো আজকে। শেষ হয়নি? না, দেখ। ভালো খেতে? না। খুব ভালো খেতে, আমার বাবা খুব ভালো খায়। ভেরি নাইস। খাও। হয়ে গেছে? আমার গোলু বাবা আইসক্রিম খাচ্ছে, সবাই দেখো। হ্যাঁ, নাও। আমার গোলু বাবা আইসক্রিম খেলো চাটু চাটু করে।